আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পরে আপনাদের জন্য একটা রিভিউ ভিডিও নিয়ে এলাম। আজকে আমি যে প্রোডাক্টের রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে ন্যাচারাল রিপাবলিকের সানব্লক। এটা 50+ SPF PL প্লাস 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 ক্যালিফোর্নিয়া অ্যালো ডেলি ময়েশ্চার সানব্লক। এই সানব্লকটা মেড ইন কোরিয়া। এই সানব্লকটা আপনারা প্যাকেজিং খোলার 12 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন, তবে বেটার হয় 8 মাস পর্যন্ত ব্যবহার করা। 8 মাস আপনি টানা খুব ভালোভাবে এটাকে ব্যবহার করুন, দেন তারপর শেষ হয়ে গেলে এটাকে ফেলে দিন। এবার বলি এটার টেক্সচারটা কীরকম। আমি একটু আপনাদেরকে কনসিস্টেন্সিটা দেখাই। এটা খুব বেশি থিক না, আবার খুব বেশি লাইটও না, একেবারে মিডিয়াম কনসিস্টেন্সিতে আছে। আর এটার কালারটা হালকা পিঙ্কিশ টাইপসের। আর এটা কাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, এটা যাদের এক্সট্রিম লেভেলে ড্রাই স্কিন তাদের জন্য একেবারেই অ্যাপ্রোপ্রিয়েট একটা সানব্লক। আর যাদের কিনা অনেক অয়েলি স্কিন তাদেরকে আমি বলবো এই প্রোডাক্টটা না ইউজ করার জন্য, কারণ এটা ইউজ করার পরে না ফেসটা অনেক বেশি ঘাম ক্রিয়েট হয়ে যায়, ফেসটা দেখতে একেবারে অয়েলি লাগে। সো আমি বলবো যাদের কিনা এক্সট্রিম ড্রাই স্কিন তারা এটা পারচেস করতে পারেন। এটার প্রাইসও মোস্ট প্রবাবলি বেশি না, 1000 থেকে 1200 টাকার ভিতরেই আপনারা পাবেন। খুব বেশি প্রাইস কিন্তু এই সানব্লকটার না। আমি যখন নিয়েছিলাম তখন মোস্ট প্রবাবলি আমি অফারে নিয়েছিলাম, এখন দাম কিছুটা বাড়তে বা কমতেও পারে। তো আপনারা এটা একবার হলেও যাদের অনেক বেশি ড্রাই স্কিন তারা ট্রাই করে দেখতে পারেন।